হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই হাইব্রিড ব্যাটারিটা রিপ্লেসমেন্ট করলাম। তো গাড়িটা আমরা টেস্ট ড্রাইভ দিয়ে এসেছি। মাইলেজ খুবই ভালো এবং খুব ভালো পারফরমেন্স করতেছে এবং কোনো ডিটিসি কোড নাই। গাড়িটাতে আগে কোড ছিল, কোড থাকার কারণে আপনার গাড়িটা শুধুই ইঞ্জিনে চলতো, হাইব্রিডে যেত না। আমরা ব্যাটারি লাগানোর পরে গাড়িটা হাইব্রিডে রেডি হয়ে গেছে এবং গাড়িটা যতক্ষণ সময় হাইব্রিডে চলার কথা ততক্ষণ সময় হাইব্রিডে চলে, তারপরে ইঞ্জিন স্টার্ট হয়ে আপনার ব্যাটারিকে চার্জ করে আবার হাইব্রিডে চলে। তো খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। তো আমাদের সুদক্ষ টেকনিশিয়ান এই গাড়িটার কাজ করছে, আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার মোহাম্মদ দীপু। তো অবশ্যই আপনারা যারা এই ধরনের সার্ভিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অবশ্যই আপনাদেরকে একটা বেটার সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের কাছে প্রচুর পরিমাণে হাইব্রিড ব্যাটারি আছে। আমাদের স্টকে আলহামদুলিল্লাহ প্রত্যেক সপ্তাহে প্রচুর পরিমাণে ব্যাটারি নামে। তো আপনাদের যাদের ব্যাটারি দরকার আমার সাথে যোগাযোগ করবেন। আমরা রিকন্ডিশন, চাইনিজ এবং জাপানিজ অরিজিনাল ব্র্যান্ড নিউ ব্যাটারি ইম্পোর্ট করে থাকি। তো অবশ্যই আপনাদেরকে একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের প্রতিষ্ঠানের নাম হলো স্টার অটো এশিয়ান অটো পার্টস। এখানে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং আমাদের ফেসবুক অ্যাড্রেস দেওয়া আছে এবং আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে একটা সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।